ঘাগরা ওয়াটারফলসের ছবি। বেলপাহাড়ি এসে আমরা সাইট সিনে বিকেলে এই পয়েন্টে এসেছি, ঘাগরা ওয়াটারফলস। তবে বর্ষাকালে এর রূপটা খুব মোহময়ী হয়, কারণ তখন জলটা প্রচুর থাকে। তো এখন তো জল কম, তাই ফলসটা খুব ভালো বোঝা যাচ্ছে না। কিন্তু এখানে পাহাড়ের গঠনগুলো খুব অদ্ভুত। নরম পাথরগুলো ক্ষয়ে গিয়ে মাঝে মাঝে গর্তের মতো আকার ধারণ করেছে। মনে হয় কেউ পাথরের মধ্যে খোদাই করে রেখেছে। পারিপার্শ্বিক ছবি খুব সুন্দর। পারিপার্শ্বিক ছবি খুব সুন্দর। মাঝে মাঝে বালির বস্তা দিয়ে জল আটকে রেখেছে, ফলে এখানকার অধিবাসী যারা, তারা এখানে স্নান করে বা অন্যান্য কাজ টাজ করে। মাঝে মাঝেই দেখেছি এখানে, যেখানে এই জলধারাগুলো বয়ে গেছে, সেখানে বালির বস্তা দিয়ে জলধারাগুলোকে আটকে কিছুটা ড্যামের মতো আকারে জল ধরে রেখেছে, যাতে স্থানীয় অধিবাসীদের সুবিধা হয়। তারা স্নান করে বা অন্যান্য প্রাত্যহিক কাজ এখানে সম্পন্ন করে। খুব সুন্দর ঘাগরা ওয়াটারফলস। বেলপাহাড়ি থেকে আমরা সাইট সিনে এখানে এসেছি, খুব সুন্দর লাগছে। তবে হ্যাঁ, বর্ষাকালে যখন জলের আধিক্য থাকে তখন আরও ফলসটা সুন্দর হয়।